ফ্রিজে তো আসলে আজকে অফার দিলেন, একটা রিকোয়েস্ট ছিল যারা 3 ডোর 4 ডোরের ফ্রিজ নিতে চায় তাদের জন্য ভাই ঈদ উপলক্ষে একটা অর্ধেক দামে দেখেন কি বলেন ভাই, অর্ধেক দামে আজকে মানে 4 ডোরের ফ্রিজ চারটা, হ্যাঁ 4 ডোরের ফ্রিজ অর্ধেক দামে দিব। এটা শোরুমে ডিসপ্লে ছিল, আপনি আমাদের এখানে অর্ধেক দামে পেয়ে যাবেন। আচ্ছা এই দেখেন অর্ধেক দামে হিতাচি ব্র্যান্ড, সব হিতাচি। বা এখানে 2 ডোরের দেখেন হিতাচি, 2 ডোরের এই দেখেন হিতাচি, দেখেন হিতাচি, এটা 2 ডোরের, এগুলো সব কিন্তু অর্ধেক দামে পেয়ে যাবেন, অর্ধেক দামে, এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ সাথে ডেলিভারিটা ফ্রি পাবেন। আচ্ছা ঠিকানা হচ্ছে 1/1 রিং রোড সম্পা মার্কেট RH এন্টারপ্রাইজ বাবু ল্যান্ডের নিচে। আপনি আসলে আমাদের এখানে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু ডিপ ফ্রিজ এবং ফ্রিজের বিশাল কালেকশন আছে। রাইট।